500 প্লাস মিউজিক ডাউনলোড করুন ফ্রিতে। ভিডিও ভাইরাল করার জন্য ভিডিওতে এডিট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভিডিওতে মিউজিক ব্যবহার করতে হয়। প্রফেশনালভাবে মিউজিক কোথায় পাবেন সেটা আজকে ভিডিওটি দেখাবো। এই মিউজিকগুলোতে কোনো কপিরাইট আসবে না, কপিরাইট ফ্রি। ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। বড় বড় ইউটিউবারদের মতন আপনার ভিডিও প্রফেশনাল হবে। আপনিও ভিডিও প্রফেশনালভাবে এডিট করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে মিউজিকগুলো ডাউনলোড করার জন্য। 500 প্লাস মিউজিক আপনারা ডাউনলোড করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।